বাবুই বাটান ছোট বাবুই বাটান বা প্যাটুলের চাগা নামেও পরিচিত গ্লারেলা লাকটা গোত্রের পাখি। এদের বৈজ্ঞানিক নাম গ্লারেলা লাকটা এবং এদের ইংরেজি নাম স্মল প্রেটিনকোল। বাবুই বাটান ভারত, পাকিস্তান এবং দক্ষিণ এশিয়ার স্থায়ী বাসিন্দা। এদের ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত নদীর তীরে সাধারণত দেখা যায়। বাবুই বাটান আকারে চড়ুই পাখির চেয়ে কিছুটা বড়। এদের ঠোঁটের আগা থেকে লেজ পর্যন্ত লম্বায় 17 সেন্টিমিটার এবং ওজনে প্রায় 42 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। এদের দেহের উপরের অংশ বালু ধূসর এবং নিচের অংশ সাদাটে। এদের গলায় আবছা ডোরা কাটা দাগ থাকে। এদের ডানার আগা কালো এবং লেজ সাদা ও অগ্রভাগ কালো। এদের চোখ কালচে বাদামি রঙের এবং চোখের কাছাকাছি সাদা বলয় থাকে। এদের ঠোঁটের রং কালো, পা খাটো ও কালো রঙের। প্রজননকালে স্ত্রী পুরুষ নির্বিশেষে উভয়ের ঠোঁটের গোড়া লাল হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আপনার কোনো মতামত থাকলে তা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানান এবং এরকম মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।